এটাতে আপনার ফ্ল্যাশ সেল অফার চলছে। এই তিনটাই হলো ফার্স্ট ফ্রিজ 218 লিটার। এখানে কুল প্যাক আছে, এই কুল প্যাকের কারণে আপনার বিদ্যুৎ চলে গেলে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেবে। এই ফ্রিজটাতে একটা ওয়াটার ডিসপেন্সার পাচ্ছেন, বাম পাশটা হলো ডিপ এবং ডান পাশটা নরমাল। এটা আর এখানে আপনি হিউমিডিটি কন্ট্রোল করতে পারবেন। এটা অল অ্যারাউন্ড কুলিং, প্রতিটা পার্টের জন্য আলাদা আলাদা কুলিং অপশন আছে পাচ্ছেন। এখানে আপনার মিনি ডিপের কাজ করবে, এছাড়া ওনাদের সহজ কিস্তি অপশন আছে। শুধু এটা 700 লিটারের ডাবল ডোর, এটা কুলিং থাকার কারণে আপনি 5টা মোডে কনভার্ট করতে পারবেন। স্যামসাং এর প্রত্যেকটা রেফ্রিজারেটরে আপনি কম্প্রেসারের জন্য বর্তমানে 20 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। পুরাটা নরমাল ফ্রিজ, অনেক বিএসটি অনুমোদিত, আপনার 15 দিন পর্যন্ত শাকসবজিটা সতেজ থাকবে। এই ফিল্টারের কাজ হলো গন্ধটা সে বের করে দিবে। স্যামসাং এর নো ফাস্টের মধ্যে সবচেয়ে ছোট এই ফ্রিজটি, আপনি চাইলে ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন। স্যামসাং এর প্রত্যেকটা ফ্রিজের যে গ্যাসটা ইউজ করে এটা হলো R600A গ্যাস ইউজ করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি স্যামসাং স্মার্ট প্লাজায়, আপনাদেরকে দেখাবো স্যামসাং এর রেফ্রিজারেটর আছে, এগুলোর প্রাইস কত, অফার কত এবং আফটার সেল সার্ভিস সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তবে আপনি যদি আমার বিগত সালের ভিডিওগুলো যদি দেখেন, কিন্তু বর্তমানে প্রাইসটা একটু বাড়ছে। সেক্ষেত্রে অনেকেই পুরাতন যে ভিডিওগুলো দেখে ফোন করেন যে এই প্রাইসের সাথে মিল করে না, মূলত এই কারণে আরো ভিডিও করছি। আর সামনে যেহেতু ঈদ উপলক্ষে আপনি ফ্রিজের আইডিয়া, যদি নতুন ফ্রিজ কিনতে চান তাহলে আইডিয়াটা পেয়ে যাবেন। তো আমি প্রথমে দেখাবো হলো ডাবল ডোর ফ্রিজ, যেটা সাইড বাই সাইড। তো এটার মডেল নম্বরটা আমি আপনাদেরকে একটু বলি। এটা হলো RS72R5011B4। এটা 700 লিটারের ডাবল ডোর। এটার এমআরপি হলো 1,75,900। আর যদি কেউ আমি যে শোরুমে আসছি এই শোরুম থেকে যদি পারচেস করেন তাহলে হ্যান্ড ক্যাশে নিলে এই 1,75,900-এর উপর আপনি 5% ডিসকাউন্ট পাবেন। আর এছাড়াও আপনি যদি ক্রেডিট কার্ড নিতে চান আপনি 6 মাসে 0% ইন্টারেস্টে কিন্তু নিতে পারবেন। আর এই ফ্রিজটার ভিতরে অপশনটা দেখায়, এটা বাম পাশ পুরোটাই ডিপ, নো ফাস্টের মধ্যে। আর ডান পাশ যেটা আছে এটা হলো আপনার নরমাল। এটা পুরোটাই, বাম পাশটা হলো ডিপ এবং ডান পাশটা নরমাল। এটা অল অ্যারাউন্ড কুলিং, প্রতিটা পার্টের জন্য আলাদা আলাদা কুলিং অপশন আছে। আর এই ফ্রিজটাতে একটা সুবিধা আছে, সেটা হলো আপনার আপনি ছুটিতে কোথাও বেড়াতে যাচ্ছেন 7 দিন বা 10 দিনের জন্য, সেক্ষেত্রে আপনার ডিপের পোর্শনে খাবার থাকে, নর্মাল পোর্শনটাই খাবার থাকে না। আপনি চাইলে ডিপটা চালু রেখে নর্মালটা অফ করে রাখতে পারবেন এই ফ্রিজটাতে। আর এটারই আরেকটা কালার আছে, সেটা হলো অ্যাশ কালার, যেটা সিলভার কালার বলে। এটাও 700 লিটারের। এটা মডেল নাম্বারটা একটু বলি, RS72R5001M9। আর এটাও 700 লিটার। এটা এমআরপি হলো 1,75,900। আর কেউ যদি নগদে পারচেস করেন তাহলে 1,75,900-এর উপর আপনি 5% ডিসকাউন্ট পাবেন। আমি যে শোরুমে আসছি এই শোরুম থেকে যদি আপনি পারচেস করেন এই মাসে, যেটা মার্চ মাস চলতেছে এটা। আর এছাড়াও আপনি ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকলে আপনি 6 মাসে 0% ইন্টারেস্টে নিতে পারবেন। আর ওনাদের একটা কিস্তির সুবিধা আছে, আপনি যদি সহজ কিস্তিতে নিতে চান শুধু গাজীপুরের জন্য, যারা সরকারি চাকরিজীবী আছে ওনারা 50% ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা আপনি 3 মাসে নিতে পারবেন এই শোরুম থেকে। আর এই ফ্রিজগুলোর আফটার সেল সার্ভিস সম্পর্কে আমি একটু বলি। স্যামসাং এর প্রত্যেকটা রেফ্রিজারেটরে আপনি কম্প্রেসারের জন্য বর্তমানে 20 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আদার্স পার্টসপাতির জন্য 2 বছর এবং ফ্রি হোম সার্ভিসও পাবেন 2 বছর। এটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি এই সার্ভিসটি নিতে পারবেন। আর আমি যে শোরুমে আসছি এই শোরুম থেকে যদি আপনি নিতে চান বাংলাদেশের যে কোনো জেলায়, সেক্ষেত্রে আপনি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিটি নিতে পারবেন। পরবর্তী যে মডেলগুলো আছে ওইগুলো দেখাই আপনাদেরকে। এখন আমি আপনাদেরকে যে ফ্রিজটা দেখাবো এটা হলো আপনার পুরাটা নরমাল ফ্রিজ। অনেকে বাসায় ডিপ ফ্রিজ থাকে, শুধু নরমাল একটা ফ্রিজ খুঁজতেছেন বা চাচ্ছেন, তাদের জন্য মূলত এই ফ্রিজটা। এটার মডেল নম্বরটা হলো RR39M7340B1। এটা 330 লিটারের। এটা এমআরপি হলো 1,11,900। আর আমি বলছি আমি যে শোরুমে আসছি এই শোরুম থেকে আপনি যদি নগদে পারচেস করেন তাহলে 5% কিন্তু ডিসকাউন্ট পাবেন। আর এই ফ্রিজটাতে একটা ওয়াটার ডিসপেন্সার পাচ্ছেন। এখানে যেহেতু এখন গরমকাল চলছে, আপনি ঠান্ডা পানি চাচ্ছেন, এখানে আপনি ঠান্ডা পানিটা নিতে পারবেন। এটার ভিতরে অপশনটা দেখাই, এখানে আপনি 5 লিটার পানি রিজার্ভ রাখতে পারবেন। আর ভিতরে অনেক বড় জায়গা পাচ্ছেন, 330 লিটারের মধ্যে নরমাল ফ্রিজ।
আর এখানে আপনার হিউমিডিটি কন্ট্রোল করতে পারবেন, আর্দ্রতা আপনার শাকসবজি যেটা রাখবেন ওটা আর্দ্রতা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। পরবর্তী যে মডেল ফ্রিজটা আছে এটা দেখায় আপনাদেরকে। এটা হলো আপনার 670 লিটারের। অনেকে চাচ্ছেন বাসায় যে আমার বাসায় ডিপ ফ্রিজ আছে, আমি একটা অনেক বড় নরমাল চাচ্ছি, ডাবল ডোরের সমান একটা নরমাল চাচ্ছি, তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটা হচ্ছে 670 লিটার। এটা মডেল নাম্বারটা হলো RT65K7058BS। আর এটার এমআরপি হলো 1,39,900। আর আমি যে শোরুমে আসছি এই শোরুম থেকে যদি আপনি পারচেস করেন এটাতে আপনি 1,24,900 টাকা আপনি এই বি ফ্রিজটা নিতে পারবেন। অনেক বড় এটা। এটা ভিতর অপশনটা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এটা হলো ডিপ, আর নিচের যে পোর্শনটা আছে এটা হলো আপনার নরমাল। অনেক বড় ফ্রিজ। আর এই ফ্রিজে আপনার টুইং কুলিং সুবিধা আছে। টুইং কুলিং থাকার কারণে আপনি 5টা মোডে কনভার্ট করতে পারবেন। যেমন উপরেরটা হলো ডিপ এবং নিচের পোর্শনটা হলো নরমাল। আপনি চাইলে পুরোটা নরমাল করে রাখতে পারবেন। আবার ডিপে খাবার আছে আর নরমালে খাবার নেই। নরমালটা অফ করে ডিপটা চালু রাখতে পারবেন, ডিপটা অফ করে নরমালটা চালু রাখতে পারবেন, আবার ডিপটাকে নরমাল করে নরমালটা অফ করে রাখতে পারবেন। এই 5টা মোডে কনভার্ট করতে পারবেন। এই ফ্রিজে আপনি অ্যান্টিব্যাকটেরিয়া প্রোটেক্টর পাচ্ছেন, যেটার কারণে আপনি অনেক সময় ডাউল বা তরকারি রাখেন, তরকারিতে আপনার ফেনা হয়ে যায়, যেটা ব্যাকটেরিয়া জন্মায়। আপনি এটা থাকার কারণে আপনি ব্যাকটেরিয়া জন্মাবে না। আর এখানে আপনার একটা ছোটখাটো জিনিস পাচ্ছেন, যেখানে চকলেট জাতীয় বা আপনি মিষ্টি জাতীয় জিনিস এখানে রাখতে পারবেন। আর নিচে যে ভেজিটেবল বক্স আছে এটা বিএসটি অনুমোদিত। আপনার 15 দিন পর্যন্ত শাকসবজিটা সতেজ থাকবে। এটা স্যামসাং এ একমাত্র আপনার 15 দিন পর্যন্ত। আর পরবর্তী যে মডেলটা আছে এটা দেখায় আপনাদেরকে। এটা হলো আপনার 551 লিটার। এটা সিলভার কালারের। আর এটার মডেল নম্বরটা আমি আপনাদেরকে একটু বলি। এটা হলো RT56738SL। এটা 551 লিটার। এটা এমআরপি হলো 1,31,900। আর বর্তমানে এই ফ্রিজটাতে আপনার ডিসকাউন্ট দিয়ে 1,16,900 টাকায় আপনি নিতে পারবেন। এটাতে আপনার ফ্ল্যাশ সেল অফার চলছে কিন্তু স্যামসাং থেকে। আর এটাও আপনার টুইং কুলিং, অনেক বড় সাইজ, যারা একটু বড় সাইজের ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য মূলত। আর এই ফ্রিজে আপনি আরও কিছু ফিচার্স পাবেন, যেমন এখানে ডিজিটাল ইনভার্টার ইউজ করে, যেটার কারণে আপনি 75% এনার্জি সেভিং পাবেন। তারপর কুল প্যাক আছে। কুল প্যাকটা হলো অনেক সময় যেহেতু গরমের সময় বিদ্যুৎ বেশি যায়, এখানে কুল প্যাক আছে। এই কুল প্যাকের কারণে আপনার বিদ্যুৎ চলে গেলে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, এই যে মাঝখানে শুধু ডিপ পোর্শনে এটা। আর এছাড়া আপনার ফাস্ট কুলিং অপশন আছে। দেখেন এখানে পাওয়ার ফ্রিজার লেখা আছে এবং পাওয়ার কুল অপশন আছে, যেটার কারণে আপনার 31% কিন্তু আইস তৈরি করবে এবং নর্মালি ঠান্ডা করবে। আর বিল্ট ইন স্টেবিলাইজার, আপনাকে এক্সট্রাভাবে স্টেবিলাইজার ইউজ করতে হবে না। আর 31% ফাস্ট কুলিং হলো নর্মালে, যদি ঠান্ডা পানি বোতলগুলো ঠান্ডা করতে চান করতে পারবেন। আর এই ফ্রিজগুলোর আফটার সেল সার্ভিস সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলি। স্যামসাংয়ে বর্তমানে প্রত্যেকটা ফ্রিজে কম্প্রেসারের জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং আদার্স পার্টসপাতির জন্য 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং আফটার সেল সার্ভিসটা হোম সার্ভিস পাবেন, আপনি বাংলাদেশে যেখানে থাকেন না কেন। আর আমি যে শোরুমে আসছি এই শোরুম থেকে যদি আপনি পারচেস করতে চান, আপনি নগদে পারচেস করতে পারবেন। ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকলে আপনি 6 মাসে 0% ইন্টারেস্ট নিতে পারবেন। আর যদি আপনি সহজ কিস্তিতে নিতে চান, শুধু গাজীপুর জেলার জেনারেল সরকারি চাকরিজীবী ওনারা আপনার 50% পেমেন্ট দিয়ে বাকিটা 3 মাসে নিতে পারবেন। আমি যে শোরুম আসছি এই শোরুম থেকে আপনি কিনতে পারবেন। আর এই শোরুমের মোবাইল নম্বর এবং লোকেশন আমার ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তী যে 3টা মডেল দেখাবো, 3টা মডেলই সেম, শুধু কালার ভিন্ন। একটা হলো ব্ল্যাক কালার, আরেকটা হলো সিলভার কালার, আর একটা হলো পার্পল কালার। ব্ল্যাক কালারটার মডেল নম্বরটা আমি আপনাদেরকে একটু বলি। এটা হলো RT47K6231BS। এটা 465 লিটার। এটার দাম 91,900। আর সিলভার কালার যেটা আছে এটার দামটা একটু পার্থক্য হবে। যেমন পার্পল কালারটার প্রাইসটা হলো RT47K6231UT পার্পলটার মডেল। এটা 465 লিটার। এটা এমআরপি হলো 91,900। আর যেটা হলো আপনার সিলভার কালার, এটার মডেল নম্বরটা বলি RT47K6231S8।
এটার 465 লিটার, এটার এমআরপি 89,900। এই তিনটা সেম, এবং তিনটাই হলো আপনার টুইং কুলিং। টুইং কুলিং থাকার কারণে আপনি 5টা মোডে কনভার্ট করতে পারবেন। যেমন এখানে আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল। এটা নর্মাল মোড, এটা ফ্রিজ, আপনি চাইলে পুরোটা নর্মাল করে রাখতে পারবেন। এটা হলো সিজনাল মোড, আপনি ডিপে খাবার নেই, ডিপটা অফ করে নর্মালটা চালু রাখতে পারবেন। আর এটা হলো ভ্যাকেশন মোড, আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনার নর্মাল পোর্শনে খাবার থাকে না, সেক্ষেত্রে নর্মালটা অফ করে ডিপটা চালু রাখতে পারবেন। আর একটা হোম অ্যালোন মোড, আপনার বাসায় একা আছেন সেক্ষেত্রে আপনার নর্মালটা অফ করে ডিপটা চালু রাখতে পারবেন। এই 5টা মোডে আপনি এই ফ্রিজগুলো চালাতে পারবেন। আর এই ফ্রিজটার আপনার ডিপ পোর্শনটা আমি একটু দেখাই। এটা হলো আপনার ডিপ, এবং নিচের যে পোর্শনটা আছে এটা হলো আপনার নর্মাল। আর এটাতে একটা সুবিধা পাচ্ছেন, এখানে আপনার মিনি ডিপের কাজ করবে। এখানে কাঁচা মাছ গোশটা রাখতে পারবেন, যেমন সকালে বাজার করে নিয়ে আসছেন, আপনি বিকালে রান্না করবেন বা দুপুরে রান্না করবেন, সেক্ষেত্রে এখানে কাঁচা মাছটা রাখতে পারবেন। মাছ গোশ যেমন ডিপে রাখলে জমে যাবে, সেক্ষেত্রে আপনি এখানে রাখতে পারবেন। আবার আরেকটা সুবিধা পাবেন, যদি ডিপের আগামীকালকে যেটা রান্না করবেন ওই খাবারটা আপনি এই পোর্শনটা রাখলেন, আর আজকে যেটা বাজার করলেন ওটা আপনি ডিপ পোর্শনে রাখতে পারবেন। যদি ডিপে জায়গা না থাকে সেই ক্ষেত্রে আপনি এই কাজগুলো করতে পারবেন। আর এখানে একটা ফিল্টার আছে, ডিওডাইজেশন ফিল্টার। এটার সুবিধা, অনেক সময় বাসায় দেখবেন যে ফ্রিজ থেকে বৃষ্টি একটা গন্ধ আসে, আপনার এই ফিল্টারের কাজ হলো গন্ধটা সে বের করে দিবে। যেমন এক খাবারের গন্ধ আরেক খাবারে মিশবে না, গন্ধটা সে বের করে দিবে। পরবর্তী 3টা মডেল দেখাই। 3টা মডেলই সেম, একটা সিলভার, আরেকটা আছে কফি কালার, আরেকটা হলো ব্ল্যাক কালার। আর এটা হলো মডেল নম্বরটা বলি, RT37K5532S8, 345 লিটার। এটা এমআরপি হলো 69,900। আর পরবর্তী আরেকটা মডেল আছে, এটা RT37K5532DX, যেটা কফি কালার, এটা 345 লিটার। এটার এমআরপি হলো 71,900। আর ব্ল্যাক কালার যেটা আছে এটার মডেল নম্বরটা হলো RT37K5532BS, এটা 71,900। আর আমি যে শোরুমে আসছি এই শোরুম থেকে যদি আপনি পারচেস করেন নগদে, তাহলে এই 3টা মডেলের যে কোনো একটা পারচেস করলে আপনি 5% নগদে কিনলে 5% ডিসকাউন্ট পাবেন। আর এছাড়াও যদি আপনি ক্রেডিট কার্ডে কিনতে চান তাহলে আপনি 6 মাসে 0% ইন্টারেস্টে নিতে পারবেন। আর এছাড়াও ওনাদের সহজ কিস্তি অপশন আছে শুধু গাজীপুর জেলার জন্য, যেনারা সরকারি চাকরিজীবী, ওনারা আপনার 50% ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা আপনার 3 মাসে দিতে পারবেন। আর এটার ডিপ পোর্শনটা দেখায়, এর উপরের পোর্শন ডিপ এবং নিচের পোর্শনটা হলো আপনার নর্মাল। এটা হলো টুইং কুলিং। টুইং কুলিং থাকার কারণে তো আমি আপনাদেরকে ফার্স্টে বলছি যে 5টা মোডে কনভার্ট করতে পারবেন। আর এটাতেও এইগুলোতে আপনার কুলপ্যাক আছে, বিদ্যুৎ চলে গেলেও কিন্তু 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। দেখেন 3টা কালার। পরবর্তী আপনাদেরকে আরেকটা কালার দেখাই, এটার মডেল নম্বরটা হলো RT34K5532BS, 321 লিটারের। এটার এমআরপি হলো 63,900। এটাও টুইং কুলিং। আর এটাও আপনি নগদে পারচেস করলে 5% ডিসকাউন্ট পাবেন। আর ক্রেডিট কার্ডে যদি ইএমআই ফ্যাসিলিটি নিতে চান তাহলে আপনি 6 মাসে 0% ইন্টারেস্টে কিন্তু দিতে পারবেন। আর এই পাশে একই মডেলের 2টা কালার আছে, একটা হলো পার্পল কালার আর একটা হলো সিলভার কালার। দুইটাই 321 লিটারের। মডেল নম্বর হলো RT34K5532। আর আমি যে শোরুমে আসছি এই শোরুম থেকে আপনি নগদে পারচেস করতে পারবেন। ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকলে আপনি 6 মাসে 0% ইন্টারেস্টে নিতে পারবেন। আর এছাড়াও ওনাদের সহজ কিস্তি অপশন আছে, আপনি সহজ কিস্তিতেও দিতে পারবেন। আর আমি যে শোরুমে আসছি এই শোরুমের মোবাইল নম্বর এবং লোকেশন আমার ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে কিন্তু ডেলিভারিটি নিতে পারবেন। পরবর্তীতে 3টা মডেল দেখায়, 3টা মডেলই সেম। মডেল নম্বরটা একটু বলি, RT29HAR9D। এটা হলো পার্পেলটা হলো ইউটি হবে এবং ব্ল্যাক কালার যেটা ওটা হলো বিএস হবে এবং সিলভারটা হলো S8 হবে। লাস্টের 2 ডিজিট শুধু পার্থক্য। 275 লিটারের। দেখেন 3টা কালার।
এটা ভিতরের অপশনটা আমি একটু দেখাই। যেমন এটার উপরের পোর্শনটা হবে ডিপ, নো ফাস্টের মধ্যে পুরো একটা ডিপ, এবং নিচের পোর্শনটা হবে নর্মাল। যারা নর্মালটা অনেক বড় চাচ্ছেন মূলত তাদের জন্য এই ফ্রিজটা, ডিপটা একটু ছোট হবে এবং নর্মালটা অনেক বড় হবে। আর এই ফ্রিজগুলোর আপনার সেল সার্ভিস সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলি। তার আগে এই তিনটা মডেলের প্রাইসটা একটু বলি। যেটা পার্পল কালার, এটার প্রাইস হবে 55,900, আর এখান থেকে আপনি নগদে পারচেস করলে 5% ডিসকাউন্ট পাবেন। ব্ল্যাক কালার যেটা, এটা 55,900, এবং যেটা সিলভার কালার এটা আপনার 52,900 টাকা পড়বে। আর নগদে পারচেস করলে 5% ডিসকাউন্ট পাবেন আমি যে শোরুমে আসছি এই শোরুম থেকে। আর ক্রেডিট কার্ড থাকলে 6 মাসে 0% ইন্টারেস্টে আপনি নিতে পারবেন। পরবর্তী মডেলগুলো দেখাই আপনাদের। দুইটাই 253 লিটার। এটার এমআরপি হলো সিলভারটা যেটা, এটা 43,900, আর পার্পেল যেটা, ওটা 42,900। আর এটাও আপনি নগদে পারচেস করতে পারবেন। আর এছাড়াও ইএমআই ফ্যাসিলিটি আছে, ইএমআইতেও নিতে পারবেন। এটা ভিতরের পোর্শনটা একটু দেখায়। যারা ছোট ফ্রিজ চাচ্ছেন, একটা স্যামসাং নো ফাস্টের মধ্যে সবচেয়ে ছোট এই ফ্রিজটি। এটা উপরের পোর্শনটা ডিপ এবং নিচের পোর্শনটা হলো আপনার নর্মাল, নো ফাস্টের মধ্যে। এটার পার্পেল কালার আছে একটা, পার্পেল কালারটাও সেম। এতক্ষণ আমি আপনাদেরকে নো ফাস্ট ফ্রিজ দেখালাম। এখন যে মডেল তিনটে দেখছেন, এই তিনটাই হলো ফার্স্ট ফ্রিজ, 218 লিটার। এটার মডেল নম্বরটা হলো RB21। সিলভার একটা আছে, একটা রেড কালার আছে, আর একটা হলো পার্পল কালার। টোটাল 4টা কালার হয়। আমি যে শোরুমে আসছি এই শোরুমে 3টা কালার আছে। তো তিনটার প্রাইস একটু বলি। সিলভার যেটা আছে এটার প্রাইস হলো 43,900 পড়বে, আর নগদে পারচেস করলে 5% ডিসকাউন্ট পাবেন। আর এছাড়াও রেড কালার যেটা আছে এটাও 43,900 পড়বে, এবং পার্পল কালার যেটা, ওটা শুধু 1,000 টাকা বেশি পড়বে, আপনার 44,900 টাকা পড়বে। আর এই ফ্রিজগুলোর আফটার সেল সার্ভিসটা বর্তমানে একটু চেঞ্জ হয়েছে। প্রত্যেকটা ফ্রিজে আপনার কম্প্রেসারের জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এবং আদার্স পার্টসপাতির জন্য কিন্তু আপনি 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, এবং হোম সার্ভিস ফ্রি পাবেন, বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন। আর এই ফ্রিজের উপরে পোর্শনটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটার উপরের পোর্শনটা হলো আপনার নর্মাল, এবং নিচের যে পোর্শনটা আছে এটা হলো ডিপ। ফার্স্টের মধ্যে ডয়ার সিস্টেম, আপনি চাইলে ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, এইভাবে ডয়ারটা খুলে আপনার ব্যবহার করতে পারবেন ফার্স্ট ফ্রিজে, আবার ডয়ারটা থাকা অবস্থায় ব্যবহার করতে পারবেন। আর এই ফ্রিজগুলোর যে প্লাস্টিকটা ইউজ করে এটা হলো ফুড গ্রেড প্লাস্টিক, যেটার কারণে আপনার ফ্রিজ থেকে কোনো গন্ধ আসবে না। আর স্যামসাংয়ের প্রত্যেকটা ফ্রিজের যে গ্যাসটা ইউজ করে এটা হলো R600A গ্যাস ইউজ করে, যেটার কারণে আপনার বিদ্যুৎ বিল কম আসবে এবং নয়েজলেস হবে। আর এই ফ্রিজ তিনটারই, ফার্স্ট ফ্রিজ তিনটারই আপনার টেম্পারেচার বাইরে থেকে বাড়াতে পারবেন, কমাইতে পারবেন, এবং পাওয়ার কুল মোড আছে। খুব দ্রুত যদি আপনি ঠান্ডা করতে চাচ্ছেন, খুব দ্রুত ঠান্ডা করতে পারবেন। এছাড়াও কন্ট্রোল লক অপশন আছে, কন্ট্রোল লক করে দিলে বাচ্চারা টেম্পারেচার বাড়ায় বা কমায় দিতে পারবে না। তো এই ছিল আমার আজকের স্যামসাংয়ের ফ্রিজের প্রাইস কত, অফার কত, এবং আফটার সেল সার্ভিস সম্পর্কে আপনাদেরকে জানালাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।